এ যেন ফড়িংয়ের সাথে মিলন মেলা। সূর্য অস্তে যাচ্ছে, মোস্তাফা দাঁড়িয়ে আছে নদীর অপরূপ সৌন্দর্যে। নদীমাতৃক দেশ এ বাংলার বুক চিরে বয়ে গেছে তিস্তা, করতোয়া, ইছামতি, করাই, মহানন্দা, ধলেশ্বরী, মাতামুহুরী, সঙ্গু, পদ্মা, মেঘনা, যমুনা সহ নাম না জানা অনেক নদী। নদীর সাথেই তো আমাদের গভীর মিতালি। তিস্তা পারে বেড়ে ওঠা মোস্তাফা মামা এবং আমি, এখনও নদীর সাথে আমাদের রয়ে গেছে গভীর সখ্যতা। প্রাণের টানেই একটু অবকাশ যাপনের জন্যই বারবার ঘুরে ফিরে এখানেই আসি, তিস্তার তীরে। নদীর পাড়ে যেদিকে দু চোখ যায় শুধু বাদাম ক্ষেত। কিছুদিন আগেই ভুট্টার ফসল ঘরে তুলেছে কৃষকেরা। এই নদী আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে অনেক কিছু, আবার দিয়েছেও অনেক কিছু। যদি নদী না থাকতো তাহলে আমরা সুজলা সুফলা শস্য শ্যামলার বাংলাদেশ বলতে পারতাম না। এই দেশটা আপনার আমার। দেশকে ভালোবাসুন, অন্যায়ের প্রতিবাদ করুন, দেশের কল্যাণে কাজ করুন। আসো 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 হাতে আসো, হাতে আসো, আসো মোস্তাফা মামা ঠিক যেন আসো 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 শৈশবে ফিরে গিয়েছে। আসো আসো এই ফরিনদের পাশায়, আসো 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 ফরিনদের লেজে সুতো বেঁধে আমরা কত ড্রোন ড্রোন খেলিয়েছি। আজকে সেই শৈশবের ফড়িংগুলো আবার এসে ডানা মেলতেছে। এখন আর ফড়িং মারি না, এই হয়তো এই জন্যই ফড়িংগুলা, ফড়িং আর ভয় পায় না আমাদেরকে। এই ফড়িংয়ের খেলাটা দেখে শৈশবের কথা মনে পড়লো। এই ফড়িংয়ের পিছনে যে কত দৌড়াইছি, ফড়িংকে ধরছি, ধরে ফড়িংয়ের পায়ে সুতা দিয়ে বাঁধছি, বেঁধে আবার আকাশে উড়াই দিয়েছিলাম, আবার ওর পিছে পিছে দৌড়াইছি। আসলে এই শৈশবটা হচ্ছে একটা মিষ্টি মধুর শৈশব, যেটা আর কখনো ফিরে আসে না। এটা হচ্ছে শুধু একটা স্মৃতি এবং অনেক সুখের একটা মুহূর্ত, যে মুহূর্তটা মানে প্র্যাকটিক্যালি না পেলেও মুহূর্তটাকে উপলব্ধি করা যায় যে না, হ্যাঁ আসলে এই ধরনের একটা সময় পার করেছি, আর শৈশবটা এত সুন্দর ছিল।